A S Mojumder Chiropractic বলেন আপনার পরিচয়। আমার নাম মোহাম্মদ ফাহাদ তানভীর চৌধুরী। উনি চট্টগ্রামে থাকেন। উনি আসলে অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত। অ্যাঙ্কোলাইজিং এই ছেলে B27 পজিটিভ। ওনার ঘাড়, নিক এবং ব্যাক দুইটাই তো, মানে পিঠ থেকে ঘাড় পর্যন্ত আক্রান্ত, শোল্ডারে আক্রান্ত। উনি কোনোভাবেই ঘাড়টা কোনো দিকে ফিরিতে পারেন না। রাত্রে শোয়ার সময় কি হয়, অনেক ব্যথা করে। ব্যথা বলতে ব্যথার পরিমাণ অনেক ব্যথা, মানে যে ব্যথা ওষুধ খেয়েও কমে না। তো অপরদিকে উনি এর আগে আমার এখানে 6 মাস আগে একবার আসিয়েছিলেন আমার পরিস্থিতি জানার জন্য, বিষয়টা বোঝার জন্য। তো উনি তখন চিকিৎসা নেন নাই। গত এর মধ্যে উনি বাংলাদেশে প্রায় বহু জায়গায় দেখাইছেন, সবাই ব্যথার ওষুধ দিয়েছেন। মানে যে পরিমাণ ব্যথার ওষুধ ইউজ করা হয়েছে, এই পরিমাণ ব্যথার ওষুধ ইউজ করলে হিপ জয়েন্ট এবং কিডনি থাকার কথা না। আমরা বলবো যারা অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, HLB27 পজিটিভ অথবা নেগেটিভ যাই আসছে, আপনি কাজ ফিরতে পারতেছেন না, আপনি আক্রান্ত। যাই আসছে আপনি উপর হতে পারতেছেন না, আপনি আক্রান্ত। যাই আপনার রিপোর্ট যাই আসুক না কেন, এই আপনি যখনই ঘাটটা কোনো দিকে ফিরে পারতেছেন না, মুভ করতে পারছেন না, উপরে নিচে কোনো দিকে নিতে পারতেছেন না, প্লাস উপরে হতে পারতেছেন না, নিচে নামতে পারতেছেন না, শুইলে পরে কষ্ট, তাইলে আপনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত। এর মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার দরকার নেই। তবে এর চিকিৎসা অত্যন্ত জটিল, বিরল এবং কঠিন। সুতরাং এর চিকিৎসা করার জন্য উনি আমার এখানে আসে আজ 3 দিন আগে। আজকে সহ 3টা সেশন আমরা ওনাকে চিকিৎসা দিয়েছি। 3টা সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন আপনি বলেন তো আপনার কাছে কেমন লাগে? আমার এখন 3টা সেশন নেওয়ার পরে বডিতে অনেক ফ্লেক্সিবিলিটি আসছে। আমার মুভমেন্ট অনেকটা আগে থেকে অনেকটা ইমপ্রুভ করছে। এখন ব্যথাও অনেকটা কমছে আগে থেকে। ব্যথাও কমে গেছে অনেক, ফ্লেক্সিবিলিটি হয়েছে, বডি মোবিলিটি বাড়ছে। বাড়ছে বলতে মোবিলিটি বাড়ছে কত পার্সেন্ট? বাড়ছে 40-60%। 60% এর কাছাকাছি। 40 তো না, 60 বা 50 মাঝখানে 50 বা 55% ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে আমার ধারণা হতে হবে। যেহেতু ওনাকে আমরা আসার পরে যে অবস্থা দেখেছি। অপরদিকে উপরেও প্রায় 50, নিচে তাও 50। মানে এখন না পায়ের আঙুল দেখা যায় কিনা দেখেন? হ্যাঁ, এখন পায়ের আঙুল দেখা যায়। উনি পায়ের আঙুল দেখতে হইলে বহু কষ্ট করেও চেষ্টা করে পারেন নাই পায়ের আঙুল দেখতে, কিন্তু এখন পায়ের আঙুল দেখতে পারতেছেন। আপনি একটু নিচে ঝুঁকেন তো। হ্যাঁ, এখন এখানে কোনো কষ্ট অনেকটা কম। আচ্ছা, ওনার ঝুঁকতে যে আমার পিঠে যে কষ্ট, যে চাপটা ছিল, যে ব্যথাটা ছিল, যে ভারী জিনিসটা একটা যে ওজন বহন করতেন, সেটা এখন নাই। মানে ওজনটা একেবারেই কত, মানে আপনার যে ভারী জিনিসটার ভিতরে ছিল সেটা কত? 50 থেকে 60%, 50 থেকে 60% ওনার নাই একেবারে। তো অপরদিকে আমরা বলবো যারা যেখানেই অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, অ্যাঙ্কোলাইজিং হয়েছে আপনার হিপে হতে পারে, শোল্ডারে হতে পারে, হাঁটুতে হতে পারে, গোড়ালিতে হতে পারে, ঘাড়ে হতে পারে, এবং কি মেরুদণ্ডে, পুরা মেরুদণ্ডে হতে পারে। তা আপনারা জোড়া লাগার আগেই এসে আসবেন। হাড় জোড়া লাগিয়ে আসলেই কষ্ট আপনাদেরও বেশি, আমাদেরও বেশি। পয়সাও আপনাদের অনেক বেশি খরচ, আমাদেরও অনেক বেশি খরচ। তো সুতরাং জোড়া না লাগাইয়া চেষ্টা করবেন যাতে আমাদের এখানে তাড়াতাড়ি, মানে জোড়া লাগার আগে আসলে পেশিগুলো যখন হাড় দিতে থাকে তখন আসলে পরে আপনি চিরতরে মুক্তি পাবেন, সুন্দর জীবনযাপন করবেন। লাইফ লিড করতে আপনার কোনো কষ্ট হবে না। যে আমাদের আরও অ্যাঙ্কোলাইজিংয়ের রোগী যারা আছে তারা প্রতি 2-3 মাস পরেই আমাদের এখানে আসে। ওনাকে আমরা 15 দিনে ছুটিয়ে দিয়েছি। আমরা বলতেছি যে উনি 15 দিন পরে 2টা সেশন নেবে। তারপরে যদি আমরা 15 দিনের পরে, যদি 15 দিনের মধ্যে যদি ওনার ভারী জিনিসটা না থাকে এবং ওনার এই ফ্লেক্সিবিলিটি ঠিক থাকে, তাহলে আমরা 1 মাস পর দেখবো, অথবা 2 মাস পর দেখবো, অথবা 3 মাস পর দেখবো। তাই ঠিক আছে, আপনি এইটুকু চিকিৎসা, 3 দিনের চিকিৎসা খুশি কিনা? অবশ্যই খুশি। অবশ্যই খুশি। আচ্ছা, আমাদের রোগী যখন খুশি থাকে আমাদের আর কিছুই বলার থাকে না। খোদা হাফেজ।